হয়েছে? হ্যাঁ। আরো ঘুরু ঘুরু করবি? হ্যাঁ। ভালো ধরে গেছে এখন। আমি বেরোই না। Look who's out of the house. কিছু বলি না বলে না, যা নয় তা আমার নামে বলতে থাকি, যা নয় তা। সবাই বলে in the house, they out of the house. টুরিস্ট হয়ে গেছি না, যতদিন শিলিগুড়িতে আছি ততদিনই তো হংকং মার্কেট। চলে গেলে বাস চলে গেল। চলো। For no particular agenda. এগুলো কি উইন্ডো শপিং আরে বলে? আমি কি না করেছি? হ্যাঁ। কিছু বলেছি আমার নামে খালি বাজে কথা। না না, এখন কি বাড়ি? বাড়ি যাওয়ার ইরাদা আছে? হ্যাঁ, বাড়ি যেতে হবে। কি বলছিস? বাড়ি যাওয়ার কোনো ইন্টেনশন আছে? না, নেই। হুম, আয় হয়েছে? হ্যাঁ। আরো ঘুরু ঘুরু করবি? হ্যাঁ, আর ঘুরু ঘুরু করবি? সামনে কোনো দোকান পেয়ে গেলে এখন বন্ধ হয়ে যাচ্ছে সব। ওই তো, ওটাই তো মজা। তাই তো মজা, সবই মজা, সবেতেই মজা। ঠিক আছে না, এখন আমরা বাড়ি চলে যাবো। এখন আর বাড়ি যাবো। আমি কেন হাসছি, কারণ আজকে কিছু একটা হচ্ছে রান্নাঘরে। আমার বোন আর মা মিলে কিছু একটা করছে, একটা স্পেশাল কিছু বানানোর চেষ্টা করছে, তার থেকেও বেশি একটা স্পেশাল কিছু কারণের জন্য। সে কারণটা আমি এখন বলবো না, ওটা বললে আবার হবে কি হবে না। আর তো কি বানাচ্ছে বা কি হচ্ছে কিচেনে, আগে আমি সেটা। কি চলছে ম্যাডাম? এখানে একটা স্পেশাল আইটেম বানানোর। এই ছুরিটা দিয়ে আমার কাটানো না, এই ছুরিটা মা নিয়ে এসছে, কি দারুণ দেখতে। এটা কেমন কাটে? এটা ভালো কাটে কি? আচ্ছা না, তার আগে এটা বল, কি বলেছিল এই চাকুটা বিক্রি করার সময়? সে এটা কি বলেছিল বল দোকানদার? জোরে বলবি যাতে সবাই শুনতে পায়। এটার ধার বোঝানোর জন্য, সেটা বল। এটা ধার ভালো তো, বললো যে আরে কি কাটবেন আপনি, এটা মানুষও কাটবে। মানুষ কাটবো না, সবজি কাটলে হবে। কি কাটছিস এগুলো? আমি তো জানি কি এটা। এটাকে বলে কারি পাতা। গুড। কারি পাতা দিয়ে তো কিছু করার নেই। মেন জিনিস কই? এই মেন জিনিস কই? মেন জিনিস বাপরে দিয়েছে আছে। আচ্ছা সেটা কি, সেটা তো বল। আমি এত হাইপ করে বলে এলাম এটা স্পেশাল কিছু হচ্ছে। এটা হচ্ছে গিয়ে হ্যাঁ, চিকেন 65। আচ্ছা বাবা, would you care to tell us এটা কি হচ্ছে? বনফায়ারের জন্য তৈরি হচ্ছে আজকে রাতে বনফায়ার। ওকে, সবকিছু রেডি। কি ছাড়ছো বোন? ये हम है, ये हमारा चिकन है और यहाँ पे हमारी बॉनफायर पार्टी हो रही है। Yes. Yes. চিকেন 65, এটা সাউথেরই একটা রেসিপি। যাই হোক, তো অলমোস্ট রেডি। আর মা বাবারা টেস্ট করেছে, আমিও টেস্ট করেছি, তোকেও তো টেস্ট করা। হ্যাঁ, আমরা সবাই টেস্ট করেছি, সবাই জানতে পেরে গেছে যে আমরা সব দারুণ হয়েছে।
হ্যাঁ সাকসেসফুল, ভালো হয়েছে। রান্না করতে করতে যে ও খাই না, আমি জানি না কি করে পারে রান্না করতে করতে, কেউ মুখে না দিয়ে থাকে কি করে, আমার দ্বারা তো হয় না, একদমই হয় না এটা। ওকে, ও পারে, আমার বোন তপস্যা জানে, ওর মুখে না বুঝে দিলে ও রান্না করার সময় খায় না। তো আমাদের এখানে সেকেন্ড ব্যাচ হচ্ছে, হ্যাঁ। ফার্স্ট ব্যাচ হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ থেকে প্রায় সবই খাওয়া হয়ে গেছে। না কি বলছিস? ঠিক আছে, এরপরে আমরা যাবো বনফায়ার করতে। And this is the final look of chicken 65. আর তোমাদের কারোর যদি এটা রেসিপি চাই আমাদেরকে কমেন্টে ডেফিনেটলি জানিও, আর আমরা এটা নিয়ে একটা ভিডিও বানাবো। So yeah, this is the final look. এখন আমাদের বনফায়ার সব রেডি হচ্ছে। বাবা কর্পূর দিচ্ছে। ধরে গেছে। ম্যাজিক ওয়ান্ড। শুভারম্ভ। বাহ, চলে এসেছিস? পিছনে আমাদের বনফায়ার স্টার্ট হয়ে গেছে। আমাকে দেখে মনে হচ্ছে না বাইরে খুব ঠান্ডা, বাট কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল আর অনেকটাই টেম্পারেচার কমে গেছে, আর বাইরে এখন প্রচন্ড ঠান্ডা। আরে আমাদের লাইটস কি সুন্দর হ্যাঁ। লাগছে, চলে এসেছি। ঠিক আছে, আমাদের আজকে আমাদের মেনুটা কি সেটা তো বলে দে। হ্যাঁ, মেনু হচ্ছে আমাদের বনফায়ারে একটা কিছু স্ন্যাক টাইপের না হলে হয়, কিন্তু যেহেতু একটু লেট করে শুরু হয়েছে তো আমাদের স্ন্যাক ডিনার একসাথে আমাদের কম্বিনেশন হয়েছে। হ্যাঁ, আমাদের একসাথে স্ন্যাক্স এন্ড ডিনার আমরা কি করছি, স্ন্যাক তো আমরা দেখিয়ে দিয়েছি কি স্ন্যাক আছে। আমি নিয়ে লাইটগুলোর দিকে তাকিয়েছি, কি সুন্দর লাগছে। হ্যাঁ, চলো এবার আমরা খাই। আর এখানে আমার সেই বেঙ্গল সাফারির লাঠি, এটা আমি বনফায়ারের জন্যই নিয়ে এসেছিলাম। আমরা এখন আমাদের আঙিনাতে বসে না, অনেকটা আগুন ধরে গেছে। আমার চেয়ার কোনটা, এটা? হ্যাঁ, this one is yours. ও তুমি আমারটা নিয়ে হাতে বসে আছো? আর বাবাকে রুটি লাগবে? না, আছে কিন্তু। এটা উপরে আছে, কি বাহ, কেটে বাটি দিয়ে বসে আছি। বাহ, ভালো ভালো ধরে গেছে এখন। বোন perfect. অলোকে অলোকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বনফায়ার তুলতে তুলতে আমার খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু আই জাস্ট ক্যানট গেট ইনাফ অফ দিস লাইটস। এই লাইট আমাদের গরম করে না আবার। হ্যাঁ সেই না, কিন্তু আমাদের বনফায়ার আমরা প্রত্যেক বছরই করি। এইবার আমরা এসেছিও লেট, তাই লেট করে করছি, কিন্তু আজ থেকে সত্যি যা ঠান্ডা আজকে, আজকে বলে আরো বেশি ঠান্ডা হয়ে গেছে, আর আমরা আজকে একদম পারফেক্ট টাইমে বনফায়ার করেছি। বনফায়ার আমরা প্রত্যেক উইন্টারই করি, আমাদের দারুণ লাগে। মা কি করছো? এই যে আমার খাবার, যেটা আমি এখনো ধরি পর্যন্ত নি। আমি তো পুরো ওলাভ, যেখানে আগুন যেখানে সূর্য সেখানে আমি চলে আর এখানে বসিয়ে এবার খেতে বসে যাই। আচ্ছা বাবা, চিকেনটা কিরকম খেতে হয়েছে বলো?
সবাইকে প্লিজ জানাও। দারুণ হয়েছে, দারুণ দারুণ অপূর্ব। আর আমিও নিজে বানাইছি বলে আমি বলছি না, কিন্তু চিকেনটা ইজ অসাম। বাবা কি করছো? এটা বাবার খুব বানায়, হ্যাঁ এটা মাঝে মাঝে হ্যাঁ হ্যাঁ আমার একটু তারিফ করো, কি বলছো? মাঝে মাঝে বানায় আর দারুণ হয়। বাড়ি একই রকম হয়। একই রকম কিরকম হয় আমি একটু শুনতে চাই। পচা, তখন থেকে বলেই যাচ্ছে কিরকম, আর কত শুনবি, পচা হয় একদম। পচা। আমার আর বাবার অ্যাজ ইউজুয়াল আগে খাওয়া হয়ে গেছে, আর নিশার আর মার অ্যাজ ইউজুয়াল সবার লেট। তো আমার যেহেতু খাওয়া হয়ে গেছে, আমি এখন ডেজার্ট খাবো। মা ডেজার্ট বানিয়েছে আজকে, নারকেলের নাড়ু। মা দাও না একটা, আমি নিয়ে নিচ্ছি। ভালো, কি বলবো, ভেরি গুড মা, খুব ভালো হয়েছে। ব্যাপারটাই এত ভালো লাগছে, হ্যাঁ দারুণ লাগে। বলছি এই গোটা ব্যাপারটাই এত ভালো লাগছে। আসছিস না তুই? আমি বলছি এই গোটা ব্যাপারটাই এত ভালো লাগছে, সবকিছু আরো বেশি মনে হচ্ছে খেতে ভালো, করতে ভালো। অ্যাম্বিয়েন্সের দাম কি এমনি না? তো আমাদের বনফায়ার খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে, আমাদের দারুণ ডেলিশিয়াস ডিনার হয়েছে। আমার বোন এত সুন্দর জিনিস একটা বানিয়েছে। আর কি আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম বনফায়ার করব, ঠিক। বনফায়ার করব, এটা ওটা সেটা করে নিয়ে আর করা হচ্ছিল হচ্ছিল না। না। আচ্ছা ইনফ্যাক্ট আজকে বৃষ্টি পড়ছিল হালকা। তো হ্যাঁ, আমরা সেটার পরেও ভেবেছিলাম যে আজকেও বুঝি মাঠে মারা কেস হয়ে গেল, কিন্তু এখন ভগবান- একদম মানে পুরো ক্লিয়ার স্কাই, চাঁদ হ্যাঁ, তারা সব দেখা যাচ্ছে। হ্যাঁ ভগবান চেয়ে তাকিয়েছে আমাদের দিকে, ফাইনালি বনফায়ারটা হয়েছে, আর ভালোই হয়েছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব টু দ্য চ্যানেল। ডোন্ট ফরগেট টু কমেন্ট, যদি তোমাদের ভালো লাগে সেটাও আমাদেরকে জানিও, না ভালো লাগে সেটাও আমাদেরকে জানিও। আর কি, পরশু দিন চলে